সরিয়ে এভাবেই সূর্য উঁকি মারল গোপালপুরে। আগের রাতের বৃষ্টিটার পর একটু টেনশনে ছিলাম, কিন্তু আমাদের ওড়িশা সিরিজের দ্বিতীয় দিনের শুরুটা অন্তত খারাপ হয়নি। আপাতত হোটেলেই ব্রেকফাস্ট, গরমাগরম টোস্ট সঙ্গে অমলেট। ব্রেকফাস্টের পর হোটেলের ব্যালকনি থেকেই দেখলাম রোববারের সকালে বিচে ভিড় ক্রমশ বাড়ছে। আমাদের সিপার্ল হোটেলটা একদম বিচ ফ্রন্টে, পাশেই তোরণ। আর এই যে সামনে ব্যান্ডস্ট্যান্ড দেখছো, যদি সমুদ্র তোমার খুব প্রিয় হয় তাহলে এখানে বসেই সারা দিন ঢেউ গোনা যায়। চলো এবার বেরিয়ে পড়ি। কোভিডের পর প্রথমবার বেড়াতে এসে বাবা মাও খুব এক্সাইটেড। ওরা এর আগেও গোপালপুর এসেছে, তবে সেটা 40 বছর আগে। সামনে উত্তাল বঙ্গোপসাগর, ভারতের পূর্ব উপকূলে সারা বছর ঢেউয়ের জন্য পর্যটকদের কাছে খুব পছন্দের গোপালপুর অন সি। এখনকার ওড়িশা তখন ছিল কলিঙ্গ। গ্রিক পণ্ডিত টলেমির লেখাতেও এই সমুদ্র তটের উল্লেখ ছিল। ব্রিটিশ শাসনকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরেই এখানে গড়ে ওঠে সমুদ্র বন্দর। সে সময় বার্মার রেঙ্গুনের সঙ্গে জলপথে নিয়মিত ব্যবসা বাণিজ্য চলত এখান থেকেই। প্রথমবার সমুদ্রের রেকর্ডিং মোড। ওড়িশা সিরিজ তো তোমরা দেখছো, কিন্তু এর আগে পাহাড় নিয়ে গোটা একটা সিরিজ করেছি আমরা, উত্তরাখণ্ড সিরিজের কথা বলছি। তোমরা যদি সেই সিরিজটা মিস করে গিয়ে থাকো তাহলে তার জন্য লিংক থাকবে উপরে আই বাটনে, লিংক দিয়ে দিলাম নিচে ডেসক্রিপশন বক্সে। আমাদের ঠিক বাঁদিকে দেখতে পাচ্ছ, দ্যাট ইজ দ্য লাইট হাউস, ফেমাস গোপালপুর লাইট হাউস। রাত্রিবেলা যখন আলোটা পড়ে দুর্দান্ত, জাস্ট অসাম লাগে। এর পাশে কিছু প্রপার্টি একদম ভগ্নস্তূপের মতো, ওপাশে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব ফিশিং বোট। অ্যান্ড দেন মেন যে বিচের অ্যাক্টিভিটিটা, একটা সময় যে হোটেলগুলো একদম ঠিক বিচ ফ্রন্টে হয়েছিল, যেরকমই একটা হোটেলে সিপার্লে আমরা রয়েছি সেটা ততক্ষণে জেনেই গেছো, সেটা হচ্ছে পুরো দিস সাইড। অ্যাকচুয়াল যে সারাদিনের অ্যাক্টিভিটিটা সেটা এদিকেই বেশি থাকে, ভিড়, ক্রাউড সব কিছুই বেশি, দোকানপাট বিভিন্ন রকম সেগুলো এদিকেই। আর এরপর আমরা যেদিকটা তোমাদের নিয়ে যাবো, দ্যাট সাইড, আরো দূরে বিচের ওপাশটা এক্সপ্লোর করতে। ইচ্ছে থাকলেও আজ সমুদ্রে স্নান করা হলো না। ক্যামেরা ট্রাইপড সামলানো কি কম ঝক্কি। আপাতত হোটেলে ফিরেছি স্নান করতে, খুব খিদেও পেয়েছে। বারান্দা থেকেই দেখলাম ব্যান্ড স্ট্যান্ডে থেকে ভিড়। বুঝতেই পারছো লাঞ্চ টাইম, একটু লেট লাঞ্চ, তার কারণ আমাদের যেটা হয় আর কি, সব জায়গায় ছবি তুলতে তুলতে এত দেরি হয়ে যায় যে মোটামুটি বিকেল 4টের আগে খাওয়াটা হয় না বাইরে বেড়াতে গেলে। তো এনিওয়ে, আজকে মেনুতে কি কি আছে? আজকে হচ্ছে প্রন থালি, এটা একটা সবজি আছে, ডাল আছে ভাতের সঙ্গে, অল্প একটু চাটনি, স্যালাডের মানে ওই পেঁয়াজ শসা ফসা এগুলো দেওয়া, আর প্রন আছে। এক্স্যাক্টলি, তার কারণ সমুদ্রের ধারে এসেছি, তোমাদের সমুদ্র ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমরা সমুদ্র দেখতে দেখতে লাঞ্চ করছি। আলফা রেস্টুরেন্ট অন দ্য বিচ ফ্রন্ট। এক্স্যাক্টলি। আর তোমরা বিচে এলে কি খেতে পছন্দ করো সেটা একটু জানাও আমাদের, আমরাও দেখি তোমাদের পছন্দগুলো কি, তার জন্য কমেন্ট করো। বেলা পড়ে এলো, একটু মেঘও করেছে, মনে হচ্ছে না আজ আর সানসেট দেখতে পাবো। দিস ইজ আওয়ার রুম 202, কুইক রুম ট্যুর। তাই চলো আমাদের সঙ্গে ফটাফট চলে এসো ভেতরে।
রুমটা দেখতেই পাচ্ছ যে বেশ বড়, হাত পা ছড়িয়ে থাকার মতো রুম। বেসিক অ্যামেনিটিস, একটা ড্রেসিং এর জায়গা আছে, টিভি রয়েছে, একটা টেবিল আছে খুব সুন্দর, যদি তোমরা রুমের ভেতর চা কফি বা ব্রেকফাস্টটা রুমেই নিয়ে খেতে প্রেফার করো। বেডটা যথেষ্ট কমফোর্টেবল, বড়, এবং সবচেয়ে বড় অ্যাট্রাকশন যে কারণে আমাদের এই রুমটা নেওয়া, দ্যাট ইজ দিস ওয়ান। কাম দিস সাইড, দিস ইজ, এটা রুমের সঙ্গে অ্যাটাচড ব্যালকনি। এই ব্যালকনিতে দাঁড়িয়ে সবসময় তোমাদের সমুদ্রের ধারেও যেতে হবে না, এখান থেকেই ফাটাফাটি ভিউ পাবে বস। বুঝতেই পারছো, সানরাইজ যদি দেখতে চাও, একেবারে বিছানা থেকে উঠে, জাস্ট ঘুম থেকে উঠে এখান থেকেই সানরাইজ দেখতে পাবে। অসাধারণ ব্যাপার। এবং এবার চলে এসো, যেটা সব সময় তোমাদের কিউরি থাকে, যে তোমরা কিউরিয়াস হও যে ওয়াশরুমটা কিরকম। দিস ইজ দ্য ওয়াশরুম। বেসিক কিন্তু সবকিছুই আছে। গিজার আছে, ওয়েল এখানে যেরকম ক্লাইমেট থাকে তাতে সবসময় দরকার পড়ে না, বাট দেন গোপালপুরে এলে এই প্রপার্টিটার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ কিন্তু লোকেশন। এবার তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে রুমের ট্যারিফ কত, ডিটেলস গুলো কি কি, আসতে গেলে কার সঙ্গে কন্ট্যাক্ট করবে, সেগুলো জানতে গেলে কিন্তু আমাদের যে বাজেট ব্লগটা আসবে সেটাই অবশ্যই দেখতে হবে। হাওয়ার ঝাপটা আরো বাড়ছে, তবে বিচ এখনো সরগরম। ঢেলে বিক্রি হচ্ছে শাঁখ, ঝিনুকে তৈরি জিনিসপত্র। উটের পিঠে চড়েও বিচ ঘোরা যায়। আর অ্যাডভেঞ্চার চাইলে তোমরা ট্রাই করতে পারো সি স্কুটার বা উইন্ড সার্ফিং। দেখতে দেখতেই কালচে অন্ধকার নেমে এলো। আলোয় আলোয় সন্ধেটা আরো ঝলমলে লাগছে। এই হলো গোপালপুরের বিখ্যাত লাইট হাউস। চা তো খাবোই, তবে সি সাইডে এসে সি ফুড ট্রাই না করলে চলে। পমফ্রেট, চিংড়ি, ভেটকি, অপশন প্রচুর। তবে আমাদের আজকের সন্ধ্যের মেনু ভাজা কাঁকড়া। ব্যান্ডস্ট্যান্ডের পাশের এই মার্কেটটা উইকেন্ডে আরো জমে যায়। স্ন্যাক্সের পর একটু মিষ্টিমুখো হয়ে যাক। বাংলায় যেমন রসগোল্লা, উড়িষ্যায় তেমনই নামডাক ছানা পোড়ার। গণভোটের সিদ্ধান্ত হয়েছে, ওটাও চেকে দেখতে হবে। নিয়ে নেবো। উড়িষ্যার ফেমাস ছানা পোড়া। আচ্ছা, ওরা খাবে তো। তাই আমি আমার খেয়েই আবার বেরিয়ে পড়েছি। গাড়িতে চক্কর কাটতে কাটতেই দেখে নিলাম স্থানীয় বাজার। 2013-এ সুপার সাইক্লোন তিলিনে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল গোপালপুরে। তারপর পর্যটনে ভর করেই আবার ঘুরে দাঁড়িয়েছে উড়িষ্যার গঞ্জাম জেলার এই উপকূল শহর। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, তোমরা যদি ডিসেম্বরে গোপালপুর আসো তাহলে বোনাস হিসেবে পেতে পারো এখানকার বিচ ফেস্টিভ্যাল। ওকে, তো এই ছিল আমাদের গোপালপুরের সারা দিন। সমুদ্র দেখিয়ে দিয়েছি, ঘুরিয়ে দিয়েছি গোটা গোপালপুর, এবং বুঝতেই পারছো যে এই মুহূর্তে একবার দেখে নাও, আমরা রয়েছি গোপালপুরের বিচ ফ্রন্টে, যে স্থানীয় মার্কেটটা সেখানেই। এক্স্যাক্টলি। আর কালকে কিন্তু আর গোপালপুর নয়, ওড়িশা সিরিজে কাল একটা নতুন দিন, একটা নতুন ডেস্টিনেশন, তার মানে আমাদের জন্য একটা নতুন ব্লগ। অ্যাবসলিউটলি। এবং সেই নতুন ব্লগটা দেখার পাশাপাশি এই সিরিজটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাও। ইউটিউবে কমেন্ট করো, ফেসবুক, ইনস্টা, সব জায়গাতে কানেক্টেড থাকো আমাদের সঙ্গে। হ্যাঁ, তার কারণ তোমরা ওড়িশা যখন আমরা অ্যাকচুয়ালি বেড়াতে গিয়েছিলাম, মানে এসেছিলাম, সেই সময় তোমরা দেখেছো আমরা ফেসবুক, ইনস্টাগ্রামে তোমাদের সঙ্গে লাইভ কানেক্টেড থেকেছি, লাইভে তোমাদের দেখিয়েছি সেই দিন সেই মুহূর্তে এই সমুদ্র কেমন লাগছিল দেখতে। আর সেই ফানটা যদি মিস না করতে চাও তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে ইনস্টাগ্রামে, ফেসবুকে যোগাযোগ রাখো, লাইক ফলো করো, আর পাশাপাশি ইউটিউবে সাবস্ক্রাইব তো করতেই হবে। সুতরাং পরের ডেস্টিনেশন থেকে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা। গুড নাইট।